বার্সেলোনার রাতগুলো সবসময় মেসির কাছে আলাদা। ম্যাচ শেষ, গ্যালারি ফাঁকা, তবু তার বুকের ভেতর তখনও শব্দ করে কিছু একটা। সেই শব্দের কারণ সে জানে, এক জোড়া চোখ। প্রথম দেখায় মেয়েটা কিছুই বলেনি, না চিৎকার না উচ্ছ্বাস, শুধু তাকিয়েছিল এমনভাবে যেন মেসির প্রতিটা গোল নয়, তার ক্লান্ত হৃদয়টাই পড়তে চাইছে। পরিচয় ধীরে ধীরে, কফি শপে জানালার পাশে বসে কথা। মেসি বুঝেছিল এই মেয়েটা তার নামের ওজন নয়, তার নীরবতাকে ভালোবাসে। মেয়েটা বলেছিল, তুমি মাঠে দৌড়াও, কিন্তু প্রেমে তুমি দাঁড়িয়ে থাকো, অপেক্ষা করো। এই কথাটা মেসির ভেতরে গভীরভাবে ঢুকে গিয়েছিল। সে প্রথমবার কারো সামনে নিজেকে দুর্বল হতে দিল। রাতের শহরে হাঁটতে হাঁটতে তারা হাত ছুঁয়ে ফেলত, ইচ্ছে করেই না, স্বাভাবিকভাবেই। সেই ছোঁয়ায় ছিল আগুনের মতো উত্তাপ, আবার নিরাপত্তার মতো শান্তি। এক সন্ধ্যায় বৃষ্টি ভেজা বার্সেলোনায় মেয়েটা তার কাঁধে মাথা রেখে বলেছিল, সবাই তোমাকে জিততে দেখে, আমি তোমাকে হারাতে দেখলে ভালোবাসি। মেসি চোখ বন্ধ করেছিল। সে জানত এই ভালোবাসা সহজ নয়। খ্যাতি, দূরত্ব, সময় সবই বাধা। তবু যখন মেয়েটা তাকে জড়িয়ে ধরত, মনে হতো পৃথিবীর সব শব্দ থেমে গেছে। শুধু দুজনের নিঃশ্বাস আর হৃদয়ের গভীর কামনা, যা শব্দ ছাড়াই বোঝা যায়। এক রাতে মেসি বলেছিল, আমি গোল করতে পারি, কিন্তু তোমার চোখে তাকালে নিজেকে হারিয়ে ফেলি। মেয়েটা হেসে তাকে আরও কাছে টেনেছিল। সেই মুহূর্তে মেসি বুঝেছিল, ট্রফি নয়, এই নীরব ভালোবাসাই তার জীবনের সবচেয়ে বড় জয়। সে জানত ফুটবল একদিন থেমে যাবে, কিন্তু এই প্রেম, এই আবেগ, এই গভীর টান চিরকাল তার ভেতরে গোল হয়ে বেঁচে থাকবে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর এমন আরও ইমোশনাল রোম্যান্টিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।